হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল রোজ জিএসডি। আমি অনির্বাণ। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে তোমাদের কাছে এসেছি। সেটা হচ্ছে টেম্পারেচার। ঠিক আছে, কোনো ডগের টেম্পারেচার কিভাবে মাপতে হয় অ্যান্ড কখন ওদের টেম্পারেচার হয়েছে সেটা আমরা বুঝে ওদের সেই টেম্পারেচার আমরা মাপবো, সেটা আমি এই ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটাই অনেক কিছু ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা মেবি তোমাদের জন্য হেল্প হতে পারে। ঠিক আছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে এরকম ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখতে থাকো। তো ফার্স্টে আমি তোমাদের সাথে ডিসকাস করব যে কখন ওদের টেম্পারেচার হয়েছে, বডি টেম্পারেচার, কখন ওদের বডি টেম্পারেচার সেটা দরকার মাপার জন্য, সেটা আমি তোমাদের সাথে আজকে প্রথম বলবো। ঠিক আছে, তো প্রথমত কখন আমরা বুঝবো যে ওদের জ্বর এসছে বা বডি টেম্পারেচার ইনক্রিজ করেছে। ঠিক আছে, যখন দেখবেন প্রথমত যে ফার্স্ট লক্ষণটা হয় সেটা হচ্ছে ওরা খাওয়া বন্ধ করে দিতে পারে। ঠিক আছে, ও কিন্তু খাবে না। যে খাবারটা আপনি দেবেন, দেখবেন হচ্ছে খেলো কিছুটা খুব অরুচি করে খাচ্ছে, জিভ দিয়ে ছিটিয়ে ছিটিয়ে খাচ্ছে, বা কখনো কি করে শুকলো নিয়ে চলে গেল, আবার আসছে কিছুক্ষণ পরে শুকছে চলে যাচ্ছে। মানে কি, ওর খেতে ইচ্ছা আছে কিন্তু খেতে পারছে না। যেরকম আমাদের মুখ জ্বর হয়ে গেলে কিরকম হয়, তেতো হয়ে যায়, আমাদেরও কি খিদে তো পেয়ে যায়, বাট আমরা খেতে পারি না, তাই না? আমাদের কিরকম মুখে স্বাদ থাকে না, সেরকমই ওরা কিন্তু করে। তো সেটা হচ্ছে ফার্স্ট লক্ষণ, আমরা দেখে বুঝতে পারবো যে ওদের বডি টেম্পারেচার বেড়েছে, ওদের জ্বর এসেছে। ঠিক আছে, তার জন্য আমাদেরকে থার্মোমিটার দিয়ে ওদের বডি টেম্পারেচার মাপতে হবে। সেকেন্ড হচ্ছে আমরা কখন বুঝবো, যখন দেখবেন ও কিছু খেয়ে তো নিল, বাট খেয়ে নিয়ে কি বমি করে দিল। যে খাবারটা খেয়েছে টোটালটাই দেখবেন বেরিয়ে গেছে। ঠিক আছে, যদি ভাত মাংস খেয়েছে পুরোটাই বার করে দিল কিছুক্ষণ পরে, তো তারপর সেটাও একটা কারণ হতে পারে কিন্তু ওদের জ্বরের একটা লক্ষণ। ঠিক আছে, সেটা হলো কিন্তু ওদের বডি টেম্পারেচার মাপতে হবে। থার্ড থার্ড কি করে বুঝবো, যখন দেখবেন ওদের ল্যাথার্জি, ঠিক আছে, খুব ঝিমিয়ে পড়েছে, একটা কোনায় শুয়ে আছে, উঠছে না, যেরকম ভাবে অ্যাক্টিভ থাকে। কেউ একজন বাইরে এলে যেরকম ও চলে যায় দরজার সামনে, বা আপনি এলেন তখন দরজার সামনে লেজ নাড়িয়ে গেল, গায়ে উঠলো। ঠিক আছে, বা ঘরে সবসময় খেলে একটা টাইমে, যেরকম ঘরে যে টাইমগুলোতেও খেলে, সেটা না করে একটা কোনায় শুয়ে আছে। ঠিক আছে, ল্যাথার্জিনেস চলে এসছে, কি করে খেলছে না। অ্যান্ড ওর কানগুলো দেখবেন পড়ে যেতে পারে, যদি জার্মান শেপার্ড হয় ইভেন কানগুলো কিন্তু ওদের ঝুলে যায়। ঠিক আছে, এটা কিন্তু একটা মানে বিশাল বড় একটা মানে পয়েন্টস আর কি, যেটা দেখলে বুঝতে পারেন যে ওদের শরীরে কিছু একটা প্রবলেম রয়েছে। যাই হোক, ল্যাথার্জি চলে আসে ওদের, যদি জ্বর বা এই জাতীয় কিছু বডি টেম্পারেচার ইনক্রিজ হয়, তাহলে কিন্তু এটা হয়ে থাকে। আর কি, আপনি যে ফোর্থ পয়েন্টটা হবে সেটা হচ্ছে ওর নাকটা একবার দেখবেন যে শুকিয়ে গেছে কিনা। ঘুমানোর সময় জেনারেলি কিন্তু ওদের নাক শুকিয়ে যায়, কিন্তু যখন ওরা জেগে থাকে, যখন ওরা হাঁটাচলা করছে বা খেলছে নর্মালি, তখন যদি দেখেন যে ওর নাক শুকিয়ে এসছে, তার মানে কিন্তু ওদের একটা জ্বরের লক্ষণ, ওদের শরীরে টেম্পারেচার ইনক্রিজ হতে পারে। তো তার জন্য কিন্তু আপনাকে থার্মোমিটার দিয়ে ওদের বডি টেম্পারেচারটাকে মেপে নিতে হবে। ঠিক আছে, তাহলে বুঝতে পারলেন ফ্রেন্ডস যে কখন ওদের বডি টেম্পারেচার মাপতে হবে, ওয়েন, সেটা আমি আজকে আপনাদের সাথে ডিসকাস করলাম। ফার্স্ট হচ্ছে আমি ওয়েনটা আপনাদের সাথে ডিসকাস করলাম যে কখন আপনাদেরকে ওটা মাপার দরকার আছে। এবারে আমি জিজ্ঞেস করবো হাউ, বলবো তোমাদেরকে যে হাউ কিভাবে হচ্ছে বডি টেম্পারেচার ওদের মাপে। ঠিক আছে, তো সেটা দেখতে থাকুন। সেটা ভিডিওটা দেখার জন্য অবশ্যই যদি ভালো লাগে আপনাদের লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব, এগেন বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভিডিওর ইনফরমেশন পেতে। ঠিক আছে, আর আমাদের রোজকে দেখতে। ঠিক আছে, তো নেক্সট আমি দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে বডি টেম্পারেচার মাপা হয়। এবারে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে বডি টেম্পারেচার মাপতে হয়। তো এই হচ্ছে ডিজিটাল থার্মোমিটার। আপনারা জেনারেলি ডিজিটাল থার্মোমিটারটা ইউজ করবেন, কারণ এটাতে ভালো মতো আপনারা মাপতে পারবেন। কারণ একটু টাইম লেগে থাকে, না হলে ওরা নড়ে সরে যাবে, তখন আপনারা মাপতে পারবেন না ঠিক করে। ঠিক আছে, তো ডিজিটাল থার্মোমিটারে খুব ফাস্ট হয়, অ্যান্ড এটা করতেও খুব সুবিধা। ঠিক আছে, তো প্রথমত আপনাদের বলে দিই, আমাদের যেরকম এই জল মাপার জন্য কি করি, জিভের মধ্যে বা ভূগোলের মধ্যে নিয়ে নিই, সেরকম কিন্তু ওদের বডি টেম্পারেচার মাপার জন্য ওদের ভূগোলে মানে পায়ের মধ্যে বা জিভে দিলে কিন্তু চলবে না। ঠিক আছে, ওটা একটা কিন্তু প্রসেস আছে।
সেই প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, ফার্স্ট হচ্ছে দেখুন এই থার্মোমিটার, এই যে দেখতে পাচ্ছেন এই স্টিলের মতো যে জায়গাটা, ঠিক আছে, তো এইটাকে কিন্তু ওদের রেকটামে কিন্তু ঢোকাতে হবে। ঠিক আছে, ওদের যে রেকটাম আছে সেখানে এই যে এতটা জায়গা এটা কিন্তু ঢুকিয়ে দিতে হবে। অ্যান্ড ঢুকিয়ে দিয়ে রেকটামটা ঢুকে গেল ঠিকই, কিন্তু রেকটামের মধ্যে একটা জায়গায় টাচ হতে হবে, হয় ডান দিকে বা বাঁ দিকে বা উপর বা নিচে একটু তেরছাভাবে আপনাকে টাচ করে রাখতে হবে, যাতে এই জিনিসটা ওদের রেকটামে কোথাও একটা ভেতরে গিয়ে টাচ হয়। তারপর আপনাকে ওয়েট করতে হবে এটা যতক্ষণ না একটা ব্লিঙ্ক মতো আওয়াজ হয়, দেখবেন যে আপনার যে সিগন্যাল দেয় যে আপনার বডি টেম্পারেচার চলে এসছে। ঠিক আছে, যতক্ষণ না ওটা হচ্ছে আপনাকে কিন্তু ওটা ঢুকিয়ে রাখতে হবে। তো ফার্স্ট দেখুন আমি এটাকে ওপেন করলাম, তো ওঠার পরে দেখবেন এখানে বিভিন্ন রকম টেম্পারেচার শো করবে, তখনও কিন্তু ঢোকাবেন না। তো যখন দেখবেন লো, LO বলে একটা এরকম জিনিস আসছে, তো তখনই হচ্ছে এই থার্মোমিটারটা আপনার রেডি হয়ে গেছে। তো এই অবস্থায় আপনাকে কি করতে হবে, এটাকে রেকটামের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে টেম্পারেচার মাপতে হয়, তো দেখতে থাকুন। থার্মোমিটারটাকেও রেকটামে ঢোকাবো। ঠিক আছে, এরকম ভাবে লেসটাকে ধরবেন, আর যদি দেখেন যে খুব অ্যাক্টিভ আছে তাহলে কিন্তু খুব মুশকিল আছে, ওকে পারলে বেঁধেও নিতে পারেন বা নজল করেই নিতে পারেন। তো এখন রোজ আমাকে করতে দেবে না, তো দেখুন এরকম ভাবে রেকটামটা নিয়ে এটাকে আপনারা কি করবেন, দাঁড়া বেটা দাঁড়া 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 দাঁড়াও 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 দাঁড়াও, বিস্কিট দিচ্ছে মা, দিচ্ছে বিস্কিট দিচ্ছে, দেখো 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 দেখো, দাঁড়াও, ওয়েট, স্টে স্টে স্টে, রোজ স্টে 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 স্টে। তো আমি রেকটামে ঢুকিয়ে দিয়েছি। ঠিক আছে, রেকটামে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো জেনারেলি রোজ এখন প্রচন্ড অ্যাক্টিভ আছে, তো আপনাদেরকে ঠিক করে দেখাতে পারছি না। ও দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখুন ব্লিঙ্ক করতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন, আওয়াজ শুনতেই পাচ্ছেন। তো এইটা হয়ে যাওয়া মানে ওর টেম্পারেচারটা এখানে চলে এসছে। ঠিক আছে, তো রোজ এখন প্রচন্ড অ্যাক্টিভ, তাই দেখাতে দিচ্ছে না, কিন্তু আপনাদেরকে মোটামুটি আমি ডেসক্রাইব করে দিলাম কিভাবে করতে হয়। আর যে এই যে পোর্শনটা আপনি রেকটামে ঢুকিয়ে দেবেন অ্যান্ড ওয়েট করবেন। ঠিক আছে, আর আরেকটা জিনিস বলে দিই, ওদের নর্মাল বডি টেম্পারেচার কিভাবে মেজার করবেন। জেনারেলি আপনাদের দেখবেন 101, 102, 101 থেকে মোটামুটি 102 অবধি ওর বডি টেম্পারেচার 102.4 অবধি মোটামুটি নর্মাল। ঠিক আছে, তো এর উপরে যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা জানতে হবে যে ও কিন্তু জ্বর আছে। মোটামুটি 102 এর উপরে মানে যদি থাকে তাহলে ওর বডি টেম্পারেচার কিন্তু ইনক্রিজ হচ্ছে। 104 থেকে যদি উপরে হয়ে যায় তার মানে কিন্তু ওকে ইমিডিয়েট জ্বরের ওষুধ কিন্তু আপনাদেরকে দিতে হবে। আর 101-এ যদি কম হয়ে যায়, মানে সাপোজ 100.5 বা 100 হয়ে যায়, তাহলে কিন্তু সেটাও একটা খারাপ সাইন, কিন্তু বডি টেম্পারেচার কমে যাওয়া কিন্তু খুব খারাপ। কারণ তাতে ওদের মেবি ডিহাইড্রেশন হয়েছে, ঠিক আছে, শরীর থেকে জল কমে গেছে, এরকম অনেক কারণ হতে পারে যে ওদের বডি টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে কমছে। অনেক সময় বমি করলে দীর্ঘ মানে অনেকক্ষণ ধরে বমি করছে বা ওর ডায়রিয়া হয়ে গেছে, তার জন্য কিন্তু ওদের বডি টেম্পারেচার কমতে থাকে। তো সেই মুহূর্তে কিন্তু একটা ডিহাইড্রেশনের চান্স থাকে, অ্যান্ড স্যালাইন ইনজেকশনের খুবই রিকোয়ারমেন্ট হয় সেই টাইমে। তার জন্য আপনারা সবসময় কি করবেন, এই বডি টেম্পারেচার কিন্তু যদি এরকম কিছু লক্ষণ পান তাহলে অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর কিন্তু মাপতে থাকবেন। অ্যান্ড এই যে নর্মাল বডি টেম্পারেচার বলে দিলাম আপনাদেরকে, 101 থেকে 102.4 এরকম থাকলে কিন্তু মোটামুটি আপনাদের ধরে নিতে হবে যে নর্মাল। 100.5 এর উপর থেকে থাকলেও এটা নর্মাল। ঠিক আছে, 100.9, 100.8 থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু 100.5 এ যদি খুব কমে যায় তার মানে কিন্তু বডি টেম্পারেচার লো। আর যদি 102.4 যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ওর টেম্পারেচার বেশি হয়ে গেছে ধরে নিতে হবে আপনাদেরকে, মানে ওর জ্বর আছে। তো অবশ্যই জ্বর যদি থাকে তাহলে অবশ্যই ভেটের সাথে কনসাল্ট করে নিন, অ্যান্ড মেডিসিন ওকে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু দিতে হবে আপনাদেরকে। ঠিক আছে, তো রোজ আমাদের এখন তো ওর জ্বর হয়নি, তার জন্য প্রচন্ড অ্যাক্টিভ, আর আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না কিভাবে রেকটামে ঢোকাতে হয়, বাট আপনাদেরকে একটা আইডিয়া তো দিয়ে দিলাম। অবশ্যই যদি কোনো অসুবিধা হয় কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। ঠিক আছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা, আপনাদের কোনো সাহায্য করতে পেরেছি কিনা, আর লাইক করবেন,
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।